হ্যালো বন্ধুরা, বিডি টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখাবো কিভাবে নোকিয়া 2690 ফোনগুলো চার্জিং প্রবলেম হলে কিভাবে রিপেয়ার করবেন। তো এই ফোনগুলো নর্মালি যে প্রবলেমগুলো বেশি দেখা দেয়, চার্জিং আইসি ড্যামেজ হয়ে যায়, অথবা ফিউজ কেটে যায়, অথবা চার্জিং পোর্ট ড্যামেজ হয়ে যায়। তো চলুন দেখি কিভাবে খুব সহজেই আমাদের এই ফোনগুলো রিপেয়ার করা যায়। ফার্স্ট টাইম আমরা একটু ভালো চার্জার দিয়ে চেক করে নেব। আমাদের ফোনটিতে নতুন পোর্ট লাগানো হয়েছে, কিন্তু তারপরও চার্জ হচ্ছে না। বারবার ট্রাই করেও সেম কোনো প্রকার রেসপন্স নাই। তো ফোনটি এখন খুলে ফেলতে হবে। তো মাথার উপরে আমরা খেয়াল করব উপরের যে চার্জিং লাইন দুইটা, এখান থেকে আমরা ফার্স্ট টাইম ফিউজটা মিটার দিয়ে চেক করে নেব। কোনো রিডিং দিচ্ছে না। তো মিটারটি শর্ট করে দেখবো যে আমাদের গ্রাউন্ড লাইন ঠিক আছে কি। গ্রাউন্ড লাইনটা ঠিক আছে, তো আমাদের প্লাস লাইনটা ঠিক নাই। আমাদের এখান থেকে ফিউজটা কোনো রিডিং দিচ্ছে না। তার মানে বুঝলাম খুব সহজেই আমাদের ফোনের ফিউজটি ড্যামেজ হয়ে গেছে। তো ফিউজ আপনি ইচ্ছে করলে চেঞ্জ করেও দিতে পারেন, অথবা শর্ট করেও দিতে পারবেন। তো শর্ট করে দেওয়াটাই বেটার হবে। কারণ এখনকার চার্জারগুলোর ভোল্টেজ আপ ডাউন করলে হয়তো এই প্রবলেমটি দেখা দেয়। তো শর্ট করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। স্ক্রিনে দেওয়া পিকচার থেকে আপনারা এভাবে শর্ট করে দেবেন। তো আমি একটু সোল্ডারিং পেস্ট দিয়ে ঝালাই করব, যাতে রঙটা খুব ভালোভাবে ঝালাইটা খুব সুন্দর হয়। জাস্ট এইভাবে আপনারা ফিউজটা রেখে দিতে পারেন, অথবা রিমুভ করতেও পারেন, নো প্রবলেম। তো আমি ফিউজটা ওভাবে রেখেই দিচ্ছি ওখানে। জাস্ট ওখান থেকে একটা চিকন কয়েল দিয়ে, অথবা চিকন তামার তার দিয়ে আমরা এখান থেকে লাইনটা জাম্পার করে দেব। জাস্ট এখান থেকে প্লাস লাইনটা তার টেনে শর্ট করে দিলে আমাদের ফোনের চার্জিং লাইনটা পাবে। এখানে আমাদের ব্যাটারি প্লাস কানেকশনটি চার্জিং আইসি পর্যন্ত ভোল্টেজ যাচ্ছে না, যার কারণে আমাদের চার্জিংটা হচ্ছে না। তো দেখুন, এইভাবে কানেক্ট করবেন প্লাস লাইনটা। জাস্ট তো অবশ্যই খেয়াল রাখবেন যেন প্লাস লাইনটা বডি হয়ে না যায়। মানে সাইডে ওইখানে দেখুন এই যে প্লাস হলুদ লাইনগুলো মাইনাস, এখান থেকে একটু সরিয়ে দিতে হবে। নাহলে কিন্তু চার্জে কানেক্ট করার সাথে সাথে চার্জারের বাতি বন্ধ হয়ে যাবে, মানে শর্ট সার্কিট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আবার চার্জ নাও হতে পারে। চাইলে ওখানে একটা টেপ করে দিতে পারেন, তাহলে শর্ট হওয়ার ভয়টা থাকে না। এখন সেটিং করে জাস্ট আমরা একটু চেক করব। এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। এখন দেখুন ভিউয়ার্স, এখন চার্জ উঠছে। তো এইভাবে আপনারা এই ফোনগুলো রিপেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।